আসছি মিনিসোতে আইসক্রিম। আমরা উপরে চলে যাচ্ছি কারণ সময় নেই। উপর থেকে দেখি এখানে এত খাবার দাবার কোত্থেকে আসলো, 1000 টাকা 10,000 টাকা। যে হ্যাঁ ওটা তো গেছিলাম, জায়গা পাবো কিনা জানি না, সব রিজার্ভড। বুঝতে চলে আসছি। অথেন্টিক কাশ্মীরি শলস অ্যান্ড পাকিস্তানি থ্রি পিস ড্রেসেস অলসো। আজকে বের হচ্ছি। Hello everyone, welcome back. I'm Jason Khan from Wajiha's blog. ঈদের আগে ঈদের জামা পরে ফেলেছি সামার কালেকশনে। সামারের ড্রেসগুলো এত সুন্দর, এত কমফোর্টেবল, তো সব কিছুই শেয়ার করবো। তো এখন বাজে বিকাল 4:30। অবশ্যই ইফতার করবো। কুট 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 আসছে, আমরা ওয়েট করতেছি। আজকে একটু মন খারাপ লাগতেছে। আমার আম্মু 2 দিনের জন্য বেড়াতে আসছিল, আজকে তাকে দিয়ে আসতে হবে। তো ভাবছি দিতে যাব, বের হব। যাওয়ার আগে চোখ বন্ধ করে এখানে চলে যাব। যাওয়ার আগে একটু ঘোরাফেরা করে, একটু খাওয়া দাওয়া করে, ইফতার করে যদি যাওয়া যায় তাহলে তো মজাই হবে। আর এই সুন্দর এই ড্রেসটা আমি দেখাচ্ছি। বাজিয়া দেখাও। সুন্দর এই সামার কালেকশন, এই কাপ্তানটা, বাচ্চাদের কাপ্তান। এটা একেবারেই নতুন। অনেক অনেক কালার আছে। অনেক অনেক না, অনেক অনেক কালার। 5টা আছে। কালকে 5টা তুই কাউন্ট করছিস? হ্যাঁ মনে হয় 5টা আছে, 5টা 6টা। অনেক সুন্দর। তো আমি শেষমেশ এটা নিয়েছি, কিন্তু মনে হচ্ছে যে এটা বাচ্চাদের। হ্যাঁ মানে কাপ্তান বড় হয় না পা। না, এটা হচ্ছে সবাই পড়তে পারবে, যারা একটু একটু শর্ট তারাও এটা পড়তে পারবে, লং পড়তে পারবে। তো জিনিসটা খুবই সুন্দর। অনেক আস্তে খুঁজতে খুঁজতে এটা পছন্দ হয়েছে মানে সবই পছন্দ হচ্ছে। এটা রেখেছি কারণ ব্লু আর ম্যাজেন্টার যে কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই আর কি, যখন যাব, কোথায় যাব পরে শেয়ার করব। মাত্র 2 ঘন্টা বাকি। খুব কাছাকাছি হওয়ার কারণে বনানী থেকে ইউনিমার্ট আসতে খুব একটা সময় লাগেনি। পৌঁছে গেলাম। ভালো তো লাগছে কিন্তু খারাপও লাগছে। ইফতারের পর আম্মুকে বাসায় দিয়ে আসতে হবে। যাই হোক, পৌঁছে গেলাম শেফস টেবিলে, লেভেল 2। একটা পান খেয়েছেন কি? রোড 90, গুলশান 2। সবচেয়ে বেশি ভালো লাগে ভ্যারাইটি অফ আইটেমস, বিউটিফুল এনভায়রনমেন্ট, সেপারেট সিটিং ফ্যাসিলিটিস, নাইস পার্কিং। ঘুরছি কি খাবো, প্রথমেই চলে আসলাম সালাদস ওয়ার্ল্ডে। প্রতিবার যখনই আসি তখনই মনে করি আজ কিন্তু সালাদ খাবো, কখনোই খাওয়া হয় না। গ্রিনস অ্যান্ড সিডসে চলে আসছি। সালাদস ওয়ার্ল্ডে ওয়েলকাম। 91% ভ্যাট ইনক্লুডেড। এদিকে বাপ মেয়ে ঘুরছে আর তাদের পিছন পিছন আমি আর আম্মু তারকা এক্সপ্রেসে চলে আসলাম। থালি স্পেশাল দেখি, এখানে সব ইন্ডিয়ান ফুড। দেখি ওয়াজিয়া কি নেয়। জায়গা পাবো কিনা জানি না, সব রিজার্ভড। খুঁজতেছি, আমরা এখন খুঁজে পাচ্ছি না, বুঝতেছি। পাস্তাগুলো অনেক মজা। পাস্তা মেনিয়ার পাস্তা। জায়গা আছে এখানে, সব সোফা বুট। ভালো, এখানে মানুষ বেশি গ্যাদারিং। ভালো, ওটা থেকে এটা থেকে ভালো। তামাক, কফি, স্ন্যাক্স আইটেম, ক্লাসিক চিকেন স্যান্ডউইচ ইন হোয়াইট ব্রেড। সুন্দর। কোনটা মজা এখানে? রোস্ট বিফটা বেশি ভালো লাগবে নাকি চিকেনটা? বিফ স্যান্ডউইচটা ভালো লাগবে না? ঘুরতে ঘুরতে তাবা কফির কাছে এসে পৌঁছালাম। নিরিবিলিও আছে, তবে ডেজার্ট আইটেম দেখে আমার মন কেড়ে নিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে প্রাইসের সাথে সাথে টেস্টটাও ডিফারেন্ট আর এক্সক্লুসিভ হবে। আর ট্রুলি স্পিকিং, রমাদান টাইম না হলে আমরা এখান থেকে ফুড অর্ডার করতাম। কি বলো, করতে না? ঘুরছি কি খাও ভাবছি, সাথে কিন্তু জায়গাও খুঁজছি কোথায় বসবো। এত জায়গা ফাঁকা, কিন্তু কুজি বা সোফা একেবারেই সব বুকড। এটাই প্রবলেম। তবে শেষ মুহূর্তে একটা ওয়েটারের হেল্প নিয়ে জায়গা পেয়ে গেলাম।
জায়গা পাইছি। লাস্ট একটা কর্নার পাইছি, বেশ ভালো। দেখি, আমি ওয়েট করতেছি ওরা আসুক। জায়গা ঠিক করে চলে আসলাম হাক্কা ঢাকা, পিজা গাই আর কত রেস্টুরেন্ট, কিন্তু চুজ করতে পারছি না। তবে পিজা গাইতে চলছে বাই 1 get 1 ফ্রি বিকজ অফ 9th year অ্যানিভার্সারি। তো অর্ডার দিয়ে দিলাম 1300 টাকার পিজা নিলে একটা ফ্রি। ওয়াজিহার অ্যাজ ইউজুয়াল নান থালি প্ল্যাটার, সব সময় পছন্দ, নান রুটি আর কাবাব। তো অর্ডার হয়ে গেল পিজা গাই আর তারকা এক্সপ্রেস থেকে। আর একটা না হয় সারপ্রাইজই থাক। ড্রিঙ্কস ওয়াটার বোতলের সেপারেট কাউন্টার থেকে ওয়াটার আর ডিউ নিয়ে নিলাম। এবার অর্ডার দিয়েই বা বেটিকে রেখে মা আমি ঘুরতে বের হলাম, কারণ এখনও 1 ঘন্টা বাকি আছে। ভাবলাম দেখি ডাউন ফ্লোরে আর কী কী আয়োজন আছে। প্রথমে চোখে পড়লো মিনিসো শোরুম। তবে মিনিসো এখানে দেখতে পাবো সেটা ভাবিনি। একটু ঢু মারলাম, দেখি কোনো দরকারি জিনিস এই মুহূর্তে লাগবে এমন কিছু পাই কিনা। আর আমিও ঘুরি আর দর্শকদের সাথে সাথে কি বলো, ভালো লাগবে না? ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো। মিনিসোতে আসলে ব্যাংককের শপিং মলের কথা মনে পড়ে যায়, ঠিক এমনই, তাই না? একটু হাতে টাইম ছিল, তো হুট করে চলে আসছি নিচে মিনিসোতে। ইউনিপ্যাটে যাচ্ছিলাম, তো চলে আসছি মিনিসোতে। ঘুরতেছি, এখন ইফতারের 1 hour বাকি আছে। তো এই তো ঘুরে ঘুরে দেখি, আর আমার ভিউয়ার্সদের দেশে সব কিছু শেয়ার করতে হবে না। তো অনেক কিছুই আছে মিনিসোতে। আমার জানা ছিল না যে ইউনিমার্টে আবার মিনিসো একটা আলাদা রুম করেছে। তো ঘুরতে ঘুরতে চলে আসছি মিনিসোতে। দেখাই স্টোরেজ বক্স, সুন্দর, মানে টুল কাম স্টোরেজ বক্স। দেখি অ্যাজ এ টুল আপনি ইউজ করতে পারবেন। এটা 200 কেজি ওয়েট নিতে পারে। তাই দেন এখানে আপনি কিছু স্টোর করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর যখন আপনার প্রয়োজন হচ্ছে না, দেন এটা আপনি হোল্ড করে এভাবে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর তো। হ্যাঁ, ট্রাভেল করলে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। এটার প্রাইস কত? হ্যাঁ, এটা বক্স করতেছে, দেখে আসি চলো। উপর থেকে দেখি এখানে এত খাবার দাবার কোত্থেকে আসলো। পরে নিচে এসে দেখি আসলে যে যার অর্ডার করেছিল আগে না, সব অর্ডার করা আছে। তারপরে এখানে সবাই প্যাকেট করতেছে, 8,000 টাকা, 10,000 টাকা, খুব সুন্দর করে প্যাকেট করতেছে। তো কিউরিসিটিটা থামাতে পারলাম না, চলে আসছি নিচে। খুব সুন্দর প্যাকেট করা। আমরা অনেক সময় ফুল দিয়ে করি, ওটা আমাদের এখন নাই। ও ফ্লাওয়ার্স দিয়েও করে। তো এই মুহূর্তে শুধু পার্সেল, ও যে ওখানে আবার খুব সুন্দর করে ফ্লাওয়ার করে সাজিয়েছে, দেখাই। বউ দিয়ে ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করা, সব অর্ডার দেওয়া, এগুলো সব সেল হয়ে গেছে। এবার আমার দর্শকদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। দাম যদিও বেশি, কিন্তু গিফট আইটেমগুলো দেখে মন ভরে গেল। রামাদান বলে কথা না, অর্ডার করলেই যে কোনো কোয়ান্টিটির গিফট হ্যাম্পার প্রাইস অনুযায়ী তৈরি করে দেওয়া যাবে। ঠিক ইউনিমার্টের পাশেই প্লেসটা, যে কোনো সময় প্লেস অর্ডার করা সব সময় পাওয়া যাবে ইউনিমার্টে আসলে। গুলশান ইউনিমার্ট, চলো। কাশ্মীরে একটা শপ আছে, অথেন্টিক কাশ্মীরি শলস অ্যান্ড পাকিস্তানি থ্রি পিস ড্রেসেস অলসো। ঠিক ইউনিমার্টের পাশেই শোরুমটা। যখন কাশ্মীর গিয়েছিলাম অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু নিয়েছিলাম। সেই জিনিস এখন বাংলাদেশে, ঢাকার গুলশানে ইউনিমার্টের পাশেই। তবে জিনিসগুলো দেখে অরিজিনাল কাশ্মীরি প্রোডাক্টই মনে হচ্ছে। প্রাইস কেমন এটা এগুলোর? 3,500। হ্যাঁ, আমরা উপরে চলে যাচ্ছি কারণ সময় নেই। আপনার সময় আছে, তবে ঢাকারেই করতেছে, তাড়াতাড়ি আসো। ইফতারে অর্ডার দিয়ে আমরা নিচে চলে গেছি। কি হচ্ছে নিচে, কি কি আছে ঘুরে ঘুরে দেখার জন্য। দেখি ফোন করতেছে, যাই চলো। হ্যাঁ, আরেকটাই উঠতে হবে। আমরা চারতলায় গাড়ি রাখছি, চারতলায় 3rd ফ্লোরে আমাদের গাড়ি। আমরা নিচে নামতে নামতে 3rd ফ্লোরে হচ্ছে কিছুই নাই, 2ndটাতে হচ্ছে মিনিসো, আর 1stটাতে হচ্ছে ইউনিমার্ট। 20 মিনিটস আগে খাওয়া সার্ভ করবে। তো আমি আর আমি বের হয়েছি ওদেরকে বসায় রেখে, এখন যাচ্ছি। রেস্টুরেন্ট এরিয়াতে এসেই লেফট সাইডে উৎসব নামে একটা রেস্টুরেন্ট চোখে পড়লো। এসে দেখি পুরো বাঙালিয়ানা খাবার। আমি তো দেখে অবাক। আপনাদের এটা কিসের প্ল্যাটার? খিচুড়ি প্ল্যাটার? আর খুদের ভাতের প্ল্যাটার কোনটা? মানে ওটার প্রাইস কত? এটার প্রাইসটা এখানে দেওয়া আছে।
এখানে নোয়াখালীর হাঁস ভুনা খিচুড়ি প্ল্যাটারও চোখে পড়ল। খুদের ভাতের প্ল্যাটারের মূল্য 592 টাকা আর খিচুড়ি প্ল্যাটার 490 টাকা উইথ ভ্যাট। এখনও 15-20 মিনিট বাকি আছে, তবে পিৎজা গরম গরম খাওয়ার মজাই আলাদা। এই মজা করতে গিয়ে আমার একবার মুখ পুড়ে গিয়েছিল। যাই হোক, পিৎজাটা আগেই চলে আসলো। পিৎজা একটার সাথে একটা ফ্রি। কোনটা ফ্রি? এটা ফ্রি, এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি। আবার এটা দেরি করে দিলে ভালো, পিৎজা গরম গরম না খেলে তো মজা লাগে না। এখনো 15 মিনিট বাকি আছে, আমরা ঢুকে রাখছি। ওয়াজিয়া যদিও খায় না, ওয়াজিয়া লোভ হচ্ছে না। ওয়াজিয়া এত পাকনামি করবে না। পিৎজার পরেই চলে আসলো নান কাবাবের থালি। এখানে সামান্য দই, জিরা পানি, পেঁয়াজের সালাদ, কাবাব, ডাল মাখনি আর নান। ওয়াজিয়ার প্রিয় জিনিস, যদিও আমার খুব একটা পছন্দ না। ওয়াজিয়া খুব পছন্দ করে, পেয়ে তো খুব খুশি, কিন্তু জায়গা পাচ্ছে না কোথায় রাখবে। কাবাবকে গুতাগুতি করতে গিয়ে আমাদের সারপ্রাইজিং ফুড চলে আসলো। আমরা হাক্কা ঢাকা থেকে অর্ডার না দিয়ে শেষমেশ টেস্ট অফ লঙ্কা থেকে 3 জনের চাইনিজ প্লেটার অর্ডার করলাম। প্রাইস 1800 টাকার মতো পড়েছে। তবে আমাদের চাহিদা অনুযায়ী আমরা 3 জন নয়, এই খাবার 4-5 জন খেতে পারতাম। সব কিছুই 4টা করে সার্ভ করা হয়েছে। 4টা প্রন ফ্রাই, ড্রামস্টিক, মোমো, সাথে রয়েছে বিফ সিজলিং। সময় গড়িয়ে গেল, আজানও দিয়ে দিল। পিৎজাটা আগেই সার্ভ করা হয়েছিল, যার জন্য পিৎজা দিয়েই শুরু করলাম। এমনিতেই ঠান্ডা হয়ে গেছে, খেতে খেতে ভাবছিলাম একটা প্ল্যাটারে এত কিছু, এত কাস্টমার কিভাবে অ্যাট এ টাইম, স্পেশালি রামাদান টাইমে সার্ভ করে আল্লাহই জানে। বাবুর কয়টা রোজা হলো? 24। সব কিছুই 4টা করে। 4টা প্রন ফ্রাই, ড্রামস্টিক, মোমো, সাথে আছে বিফ সিজলিং, ভেজিটেবলস, নুডলস, ফ্রাইড রাইস, চিকেন সিজলিং, অনেক। বাবা এত কিছু তুই সব খেয়ে ফেললি, এটা কাজ করলি? হাত ধুতে আসছিলি? হাত ধুতে এসে আইসক্রিম, জিলেটো, আইসক্রিম, এইটাই হচ্ছে আমার সবথেকে পছন্দের জিনিস। ওয়াজিয়ার আর আম্মুর আইসক্রিম পেলে মন মেজাজ একদম ভালো হয়ে যায়। সারাদিন খেতে বললে তারা সারাদিন খেতে পারবে। আইসক্রিম পেলে আর কিছু লাগে নাম্মা? না। 2টা স্কুপ 2 কাপে নেওয়া হলো, জিলেটো থেকে শেয়ার করে খেলাম। অনেক মজা লাগছে, কিন্তু বেশি খাওয়া হয়ে গেল, আর খেতে পারছি না। রোজা রেখে কি বেশি খাওয়া যায়? যায় না। তবে আমি ডেসক্রিপশনে প্রাইস, রেস্টুরেন্টের নাম সহ লিখে দিব, সো নো টেনশন। খুব তৃপ্তির সাথে খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। তার খাওয়া দাওয়া সব কিছু শেষ, এখন আমরা পার্সেল করছি, খেতে পারি নাই। এক্সিট এইটা। যতবারই আসি ততবারই এক্সিট আর এন্ট্রিটা উল্টাপাল্টা করি। এন্ট্রিও যদিও ভুল হয় না, এক্সিটটা ভুল হবেই। যাই হোক,